হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? রঙিন খাবার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো আদার চকলেট বা জিঞ্জার ক্যান্ডি। আদার চকলেট বানানোর জন্য আমি এখানে ইউজ করব আদা, গুড়, গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ। তো চলুন শুরু করা যাক। দেখুন, আদার চকলেট বানানোর জন্য আমি আদাটাকে বেটে নিয়েছি আর এখানে গুড়টাকে কুড়িয়ে নিয়েছি। তো চলুন শুরু করা যাক। চকলেটটা বানানোর আগে আমি একটা কাজ করে রাখবো। এই থালাতে যেহেতু চকলেটগুলো আমি বানাবো, সেই জন্য এটাতে অল্প পরিমাণ তেল দিয়ে তেলটা স্প্রেড করে নেব। আপনারা চাইলে বাটার পেপারেও চকলেটগুলো বানিয়ে নিতে পারবেন। এবার চলে যাব চকলেট বানাতে। প্রথমে কড়াইতে আদা নিয়ে নিচ্ছি। আদাটা 1 থেকে 2 মিনিট রান্না করে নেব। আদাটা 1-2 মিনিট রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেব গুড়টা। গুড়টা দিয়ে এবার ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। গুড়টা গাঢ় গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটাতে কিন্তু আমি জল ইউজ করব না। এটা অনবরত নাড়াতে হবে, নয়তো নিচে বসে যাবে। এইভাবে দেখে নিতে হবে হয়েছে কিনা। দেখুন, এটা এখনো হয়নি। এটা জলে দিলে চকলেটের মতো শক্ত হবে, তাহলেই হয়ে যাবে। এখনো হয়নি, আরো পাক দিতে হবে। আবারও জলে দিয়ে দেখে নেব। দেখুন, এটা হয়ে গেছে। চকলেটের মতো অনেকটাই শক্ত হয়ে গেছে, তার মানে গুড়ের পাকটা হয়ে গেছে। আর এতে দিয়ে দেব 1/2 চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার এটা মিশিয়ে নেব। মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার যে থালাটাতে তেল মেখে রেখেছিলাম সেটা নিয়ে নেব। এবার ছোট চামচের সাহায্যে চকলেটের আকারে থালার উপর দিয়ে দেব। এইভাবে এগুলো দেওয়ার পর 5 থেকে 10 মিনিট অপেক্ষা করতে হবে। 10 মিনিট হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে এগুলো আস্তে আস্তে করে উঠিয়ে নেব। এগুলো শক্ত হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে উঠে এসছে। এইভাবে সবগুলো উঠিয়ে নেব। দেখুন, সব চকলেটগুলো উঠিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি
চকলেটগুলো দেখুন কত সুন্দর হয়েছে। দেখতেই পেলেন আদার চকলেটটা বানানো কত সোজা। আপনারা এটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর সর্দি কাশিতে এটা ঠান্ডাতে খুব উপকার দেয়। আপনাদের যখন ঠান্ডা লাগবে একটা নিয়ে খেয়ে নিতে পারবেন। আর এই চকলেটটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে আপনারা সংরক্ষণ করে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। এই চকলেটটা ঠান্ডাতে খুব উপকার দেয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমি যখন নতুন কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনার কাছে ঝটপট পৌঁছে যাবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।